হ্যালো আসসালামু ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি। আজকের পর্বে শেয়ার করব কিভাবে ফিশ ফ্রাই করা যায় সেটা দেখাবো। আমি তেলাপিয়া দিয়ে করব। তো আমি একটা বল নিয়েছি প্রথমে, আর এই বলে করে আমি ম্যারিনেট করব। ম্যারিনেট করব। এখন আমি কী কী দেবো সেগুলো দেখাবো। এখানে আমি 1 টেবিল চামচ রসুন বাটা দিচ্ছি, আর দেব আদা বাটা 1/2 টেবিল চামচ, আর এখানে আমি 1 টেবিল চামচ কাঁচামরিচ বাটা দিচ্ছি। এটা কোনো অপশন না, এটা চাইলে বাদ দিতে পারেন। আর এখানে দিচ্ছি ধনিয়া গুঁড়া 1/2 চা চামচ। আর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর 1 চামচ হলুদের গুঁড়া। দিয়ে দিচ্ছি এখানে মরিচের গুঁড়া। আমি এখানে মরিচের পরিমাণটা বেশি দিচ্ছি, আপনারা চাইলে কমও দিতে পারেন বা বেশিও দিতে পারেন, এটা আপনাদের অনুযায়ী দিবেন। রাঁধুনি বারবিকিউটা ব্যবহার করব মশলা। তো আমি এখন এই বারবিকিউ মশলাটা পরিমাণ মতো দেবো, যতটুকু প্রয়োজন ততটুকু দেব। আপনাদের অনুযায়ী যতটুকু প্রয়োজন মশলা ততটুকুই ব্যবহার করবেন। এখানে প্রায় 3 টেবিল চামচ ব্যবহার করেছি। সয়া সস 2 টেবিল চামচ। টমেটো কেচাপটা ব্যবহার করতেছি, এখানে আমি 3 টেবিল চামচ দিব। আর দিব এখানে সরষের তেল 1/2 কাপের মতো দিয়ে এখন আমি ভালোভাবে মাছটা ম্যারিনেট করে নিব। এখন আমি মাছটা ভালোভাবে ম্যারিনেট করে নেব, আর মশলাটা ভালোভাবে মাছের ভিতরে ঢোকাতে হবে, তাহলে মাছটা ভিতরে পৌঁছালে আর খেতেও ভালো লাগবে। তো আমি ভালোভাবে এভাবে করে নিব সম্পূর্ণ মাছগুলো। তো দেখতে পাচ্ছেন আমি কীভাবে মাছের ভিতরে মশলাগুলো ঢোকাচ্ছি হাত দিয়ে সুন্দরভাবে করে। তো মাছটা ম্যারিনেট হয়ে গেছে, এটাকে আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব, তারপর আমি ভেজে নিব। আমি এটাকে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো, তাহলে মাছের ভিতরে সম্পূর্ণ মশলাটা ঢুকবে। তো এখন আমি মাছ ভাজার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি আগে থেকে। তো আমি এই মাছগুলো কীভাবে ভাজবো সেগুলো দেখাবো। আশা করি আপনাদের কাছে রেসিপিটাগুলো যদি ভালো লেগে থাকে, আমার এই বারবিকিউ, অবশ্যই লাইক দিতে, কমেন্ট করতে, শেয়ার করতে ভুলবেন না। তো আমি এই মাছগুলো এখন ভেজে নিব, আর এই মাছগুলো খুব সাবধানেই ভেজে নিতে হবে।
মাছটা উল্টিয়ে দেব। দেখতেই পাচ্ছেন কালার চলে আসছে খুব সুন্দর একটা। তো এইভাবে আমি মাছগুলো সম্পূর্ণ ভেজে নিব। আর খুব সাবধানে মাছগুলো ভেজে নিতে হবে। তো এই মাছগুলো আমার ভাজতে টোটালে 30 মিনিট লেগেছে। হয়েছে আস্তে আস্তে আমি এখন মাছগুলো একটা প্লেটের উঠিয়ে নিব। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার আসছে মাছের উপরে। এভাবে আপনার বাসায় ছেলে ট্রাই করে একবার হলেও খেতে পারেন। খুব মজার একটা রেসিপি। আশা করি আপনাদের কাছে রেসিপিটা ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন আমার মাছগুলো ভাজা হয়েছে। তো ভিউয়ার্স, আশা করি আপনাদের কাছে আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিতে, কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন মাছগুলো আমি এভাবে একটা পরিবেশন করে নিয়েছি। তো ভিউয়ার্স, এখানেই শেষ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।